রাইট স্ক্রিনে তোমরা যে ধরনের স্ট্যাটাস ভিডিও দেখলে এই ধরনের স্ট্যাটাস ভিডিও বানানো একদমই সহজ। তোমরা চাইলে ভিডিওটা ইজিলি বানাতে পারবে। তোমাদের শুধু একটা মাত্র অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হলো অ্যালাইট মোশন অ্যাপস। অ্যালাইট মোশন অ্যাপ যদি তোমাদের কাছে না থাকে তোমাদের চিন্তার কোনো কারণে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও। ওখান থেকে ইজিলি অ্যালাইট মোশন অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। অ্যালাইট মোশন অ্যাপসটা ওপেন করে নেবে। তোমাদের একটা চ্যানেল ফাইলের প্রয়োজন হবে, সেটার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে অথবা টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে। তোমাদের একটা হচ্ছে বিটমার্ক লিঙ্ক, একটা হচ্ছে সেকিপেক লিঙ্ক। তোমাদের দুটো এই চ্যানেলের প্রয়োজন হবে। সেই দুটো লিঙ্ক তোমরা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে অথবা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তোমরা সং বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। ওপেন করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর তোমাদের এখান থেকে ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য প্লাস আইকনে চাপ দেবে, মিডিয়াতে যাবে। মিডিয়াতে যাওয়ার পরে তোমাদের যে ফাইলের ছবিগুলো থাকবে সেই ফাইল থেকে তোমরা নিয়ে নেবে। আমি অলরেডি সিলেক্ট করে আমি ছবিগুলো নিয়ে নিচ্ছি। তোমার ছবিগুলো এরকম ছবি সিলেক্ট করবে, 3 ডটে যাবে, ফুল কম্পোজিশন এটা করবে, তাহলে তোমার ছবিগুলো ফুল হয়ে যাবে। এরকমভাবে প্রত্যেকটা ছবি তোমরা অ্যাড করে নেবে। প্রথম ছবি অ্যাড করার পরে এইভাবে সাইডে সিলেক্ট করবে, এইভাবে এই লেয়ারটা নিচে রাখবে, তাহলে তোমাদের ছবিটা দেখবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইভাবে তোমরা পরপর সব ছবিগুলো অ্যাড করে নেবে। আর লাস্টে একটা ছবি সেম প্রসেসে অ্যাড করতে হবে। এরকম ফার্স্টে যেটা দেখালাম ওরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্লাস আইকনে চাপ দেবে, মিডিয়াতে যাবে, ছবিটা অ্যাড করবে। ছবি অ্যাড করার পর 3 ডটে যাবে, ফুল কম্পোজিশন এরিয়া করবে, এয়ার বাটন একবার ট্যাপ করবে, এয়ার বাটন ট্যাপ করে বাকি অংশটুকু কাট করে দেবে। এইভাবে সমস্ত ছবি অ্যাড করবে সেম প্রসেসে। তারপর লাস্টেরটা এরকমভাবে হোল্ড করে এভাবে নিচের দিকে নিয়ে চলে আসবে। এরকমভাবে তোমরা সমস্ত ফটো অ্যাড করবে। আমি সমস্ত ফটো অ্যাড করলাম না। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অলে সেট করে দিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি এই ধরনের স্ট্যাটাস ভিডিও আনতে থাকি। ব্যাক করবে, ব্যাক করার পরে সেকিফেক প্রিসেটটা ওপেন করে নেবে। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখবে তোমাদের সামনে এরকম একটা পরপর 5টা ইফেক্ট পেয়ে যাবে এবং দুটো লেয়ার থাকবে উপরে। তোমরা লাস্টের ইফেক্টটা একদম কপি করে নেবে। লাস্টের ইফেক্টটা কপি করার জন্য এই লেয়ারে ট্যাপ করবে। লেয়ারে ট্যাপ করার পরে ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট করার পরে ব্যাক করবে। ব্যাক করে যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাতে চলে আসবে। সরি, এটা না, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটা চলে আসার পরে তোমরা প্রথম ছবিতে তোমাদের কোনো এফেক্ট দিতে হবে না। দ্বিতীয় ছবিতে এফেক্ট দেওয়ার জন্য ছবিতে ট্যাপ করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, পেস্ট ইফেক্ট করে দেবে। এই ছবিটাতে দিতে হবে প্রথম লাস্টের যে এফেক্টটা কপি করলাম, আর লাস্টের দিকে একটা ছবিতে দিতে হবে। এই ছবিটাতে দিতে হবে তোমাদের। ছবিতে সিলেক্ট করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, পেস্ট ইফেক্ট করে দেবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দিও। ব্যাক করবে, ব্যাক করার পরে পরের ইফেক্টটা কপি করে নেবে। লাস্টের আগের ইফেক্টটা কপি করতে হবে। কপি করার জন্য এই লেয়ারে ট্যাপ করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, কপি ইফেক্ট করে নেবে। ব্যাক করবে, ব্যাক করে যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটা ওপেন করে নেবে। ওপেন করার পরে এইদিকে স্লাইড করে চলে আসবে। প্রথম ছবিতে তোমাদের ইফেক্ট দেওয়া কমপ্লিট। তারপরে তোমরা 3 নম্বর ছবিতে ইফেক্ট দিতে হবে। ইফেক্ট দেওয়ার জন্য ছবিতে ট্যাপ করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, পেস্ট ইফেক্ট করে দেবে, তাহলে তোমাদের 3 নম্বর ছবিটাও অ্যাড হয়ে যাবে, ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। তারপরে ছবিতে তোমাদের একই ইফেক্ট দিতে হবে। দেওয়ার জন্য ছবিতে ট্যাপ করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, পেস্ট ইফেক্ট করে দেবে, তাহলে তোমাদের এই ছবিতেও ইফেক্টটা হয়ে যাবে। তাহলে তোমাদের এই ইফেক্টটারও কাজ কমপ্লিট। ব্যাক করবে, ব্যাক করে তারপরের ইফেক্টটা তোমরা কপি করে নেবে। তোমাদের 2 নম্বর ইফেক্টটাতে এবার তোমরা 3 নম্বরটা কপি করে নেবে। কপি করার জন্য লেয়ার ট্যাপ করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, কপি ইফেক্ট করে নেবে। ব্যাক করবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটা ওপেন করে নেবে। ওপেন করার পরে এইদিকে স্লাইড করে চলে আসবে। তোমরা এই অবধি ইফেক্টটা অ্যাড করেছিলে। তারপরে ফটোটা সিলেক্ট করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরটাও সিলেক্ট করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, পেস্ট ইফেক্ট করে দেবে, তাহলে তোমাদের এই ইফেক্টটার কাজও কমপ্লিট। এবার তোমরা ব্যাক করে বেরিয়ে চলে আসবে। ব্যাক করে আসার পরে আবার ইফেক্ট প্রিসেটটা ওপেন করে নেবে। ওপেন নেওয়ার পর তোমাদের পরপর 3টি ইফেক্টের কাজ পুরো কমপ্লিট। এবার তোমরা 4 নম্বর ইফেক্টটা কপি করে নেবে। কপি করার জন্য এই লেয়ারে ট্যাপ করবে, ইফেক্টে যাবে, 3 ডটে যাবে, কপি ইফেক্ট করে নেবে। ব্যাক করবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটা ওপেন করে নেবে। ওপেন করার পরে এদিকে সিলেক্ট করে চলে আসবে।
এই অবধি তোমাদের ইফেক্টের কাজ কমপ্লিট ছিল। এবার তোমাদের এই ছবিটাতে এই ইফেক্টটা পেস্ট করতে হবে। ছবিতে ট্যাপ করবে, ইফেক্টে যাবে, থ্রি ডটে যাবে, পেস্ট ইফেক্ট করে দেবে। তোমাদের এই একটা ছবিতে এই ইফেক্টটা পেস্ট করতে হবে। আর তোমাদের দুটো ছবি থাকবে, যে ইফেক্টটা বাকি ছিল সেই ইফেক্টটাই পেস্ট করতে হবে। পেস্ট করার জন্য তোমরা আবার সেই ইফেক্ট প্রিসেটটা ওপেন করবে। তোমাদের একটা ইফেক্টটা বাকি ছিল, ওই ইফেক্টটা কপি করে নেবে। আমি কপি করে নিচ্ছি। যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটা ওপেন করে নেবে। ওপেন করে লাস্টের দিকে চলে আসবে। তোমাদের দেখবে দুটো ছবি বাকি থাকবে, দুটো ছবিতেও সেম প্রসেসে ইফেক্টটা পেস্ট করে দিতে হবে। দুটো ছবিতে ইফেক্টটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আর একবার ইফেক্ট প্রিসেটটা ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমরা দেখবে দুটো লেয়ার থাকবে। দুটো লেয়ার তোমরা এভাবে সাইডে, এরকম না, এভাবে সাইডে সিলেক্ট করে এভাবে ডবল বক্সে যাওয়ার পরে তোমরা কপি করে নেবে। কপি করার পরে ব্যাক করে বেরিয়ে চলে আসবে। যে প্রজেক্টে বানাচ্ছিলে সেই প্রজেক্টটা চলে আসবে। আসার পরে তোমাদের এই জায়গায় থেকে লেয়ারটা অ্যাড করতে হবে। এই লেয়ার থেকে তোমাদের তারপর ডবল বক্সে যাবে, পেস্ট টু লেয়ার করে দেবে। তারপরে তোমাদের পেস্ট টু লেয়ার করার পরে দেখবে তোমাদের সামনে এরকম ঠিক একটা ইন্টারফেস চলে আসবে। এবার তোমাদের একটা গ্রাস ভাঙা ভিডিও অ্যাড করতে হবে। ভিডিওটা অ্যাড করার জন্য প্লাস আইকনে চাপ দেবে, মিডিয়াতে যাবে, তোমার যে ফাইলে ভিডিওটা থাকবে সেই ফাইল থেকে তোমরা নিয়ে নেবে। গ্রাস ভাঙা ভিডিওটি আমি নিয়ে নিচ্ছি। আমার যে ফাইল আছে সেই ফাইল থেকে আমি নিয়ে নিচ্ছি। আমার এই ফাইল আছে, ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ভিডিওটা সিলেক্ট করবে, থ্রি ডটে যাবে, ফুল কম্পোজিশন এরিয়া করবে, এয়ার বাটনে একবার ট্যাপ করবে, এয়ার বাটন ট্যাপ করে বাকি অংশটুকু কাট করে দেবে। কাট করে দেওয়ার পরে তোমরা ব্লেন্ডিংয়ে যাবে, ব্লেন্ডিংয়ে যাওয়ার পরে লাইটেনে যাবে, লাইটেনে যাওয়ার পরে তোমরা স্কিন করে দেবে এবং এটা সাউন্ডটা তোমরা মিউট করে দেবে। মিউট করার পরে তাহলে তোমাদের স্ট্যাটাস ভিডিও হয়ে যাবে পুরো কমপ্লিট। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেওয়ার, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অলে সেট করে দিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওতে যা ম্যাটেরিয়াল ইউজ করা হবে সব তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর ভিডিওটি এক্সপোর্ট করার জন্য এই এক্সপোর্ট বাটন ট্যাপ করবে, ভিডিওর কোয়ালিটি সিলেক্ট করবে, এই এক্সপোর্ট বাটন ট্যাপ করে দেবে, তাহলে তোমাদের ভিডিও এক্সপোর্ট হতে শুরু হয়ে যাবে। বাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি ছিল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।